Hello, my dear student, dear learner, guardian, and my colleague at my Trick Maslam. Assalamu alaikum wa rahmatullah. I hope you are all by the grace of Almighty Allah. I am also fine by His grace. Today I discuss English second paper, class 6. Our learning topics: pronoun. A first demonstrative and interrogative pronoun. Dear learner, at first I share my screen. Are you see in my screen? Dear learner? Yes, sir. Okay. Yes, sir. Okay. Pronoun, lesson 1, shomoshya dekha jacche. I did it to meet Rako. Pick the na, dear students. Read the text. Dear learner, please mute your audio. Dear learner, I share my screen. I see in this picture there are two girls. At first I between the conversation, dear learner. This shell is nice. That shell is big. Car mute car idea thing I'm gonna shuna the set. Hashtush. I didn't mute go now. These necklaces are beautiful. Those necklaces are colorful. Okay. This shell is nice. That shell is big. These necklaces are beautiful. Those necklaces are colorful. Where do we use this, that, these, and those? This is used for showing one thing which is near. That is used for showing one thing which is far. These is used for showing more than one thing which are near. Those is used for showing more than one thing which are far. Okay. Dear learner, yesterday I complete the demonstrative pronoun. I revision of the demonstrative pronoun today. There are some fixtures. At first the fixture there are two sentence. This is said is nice, that said is big. This and that, this, it is demonstrative pronoun. This is due for showing one things which is near. Arthat kacher ba nikorborti kono singular number er khetre this byabohrito hoy. That said is big. That shabdoti eto durbutti ba nige durbutti jinisher proti jeta ingit kore orthat jeta sadharonto singular number hobe durbutti jinisher proti bujhate shekhane amra that shabdota byabohar kori. That it used for showing one things which is part. That's that shabdoti plural onek gulo ke bujhay
সাধারণত এটা দ্বারা কাছের জিনিসকে সম্বোধন করা হয়, কাছের এবং প্লুরাল নাম্বারের ক্ষেত্রে দ্যাশ শব্দটি ব্যবহৃত হয়। দোজ নেকলেসেস আর কালারফুল, দোজ শব্দের অর্থ ওইগুলো, এটা দূরবর্তী জিনিসকে সম্বোধন করে। দূরবর্তী জিনিসকে অনেকগুলো জিনিসকে বোঝানোর ক্ষেত্রে অর্থাৎ প্লুরাল অর্থ নাউনের ক্ষেত্রে এটা সাধারণত ব্যবহৃত হয়। নাহি তোমার এখানে নাইমা আছ? নাইমা, নাইমা জি স্যার, তুমি কি বুঝতেছ? জি স্যার, আমরা আমি আজকে তোমাদের যে পাঠটা শিখাইতেছি অর্থাৎ এই পাঠটা কিন্তু গত ক্লাসে আলোচনা হয়েছে, বাট তোমার জন্য মূলত আজকে একটু আলোচনা করে দিচ্ছি। এখানে দিস, দ্যাট, দেজ, দোজ, এগুলো হলো ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। আমরা গত ক্লাসে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন কি সে সম্পর্কে ধারণা পেয়েছি, অর্থাৎ যে প্রোনাউনগুলো কোনো ব্যক্তি বা বস্তুর পরিবর্তে বসে এবং ওই ব্যক্তি বা বস্তুকে কি করে নির্দেশ করে তাকে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন বলে। এগুলো কালকে গতকাল নোট করে দেওয়া হয়েছে, দিজের ব্যবহার, দ্যাটের ব্যবহার, দেজের ব্যবহার, দোজের ব্যবহার, ঠিক আছে? This, that, these, those are called demonstrative pronoun. Okay. তাহলে this, that, that, those. এগুলাকে কি বলা হয়? Demonstrative pronoun. ঠিক আছে। Drag and fill in the gaps with demonstrative pronouns. This, that, these, and those. আচ্ছা, আমরা গতকালও কিন্তু এটা আলোচনা হয়েছে, তারপর আজকেও বলতেছি। দেয়ার আর সাম, দেয়ার আর ফোর পিকচার্স অ্যান্ড ফোর সেন্টেন্স অ্যান্ড ফিল ইন দি গ্যাপস উইথ দ্য ডেমনস্ট্রেটিভ প্রোনাউন দিস, দ্যাট, দেজ, দোজ। আচ্ছা, না নাইমা, তুমি প্রথম সেন্টেন্সের মধ্যে ড্যাশ কেক ইজ টেস্টি, এই সেন্টেন্সের এই গ্যাপের মধ্যে কি বসাইবা? দিস বসাইবা না দ্যাট না দোজ না দোজ বলো তো? কি বসাবে? স্যার দিস হবে। দিস কেন দিস হবে বলো তো? এখানে দিস, হ্যাঁ বলো, কারণ আচ্ছা প্রীতি বলো স্যার, কারণ এটা হচ্ছে কাছের জিনিস আর এটা সিঙ্গুলার নাম্বার। সিঙ্গুলার নাম্বার, সিঙ্গুলার নাম্বার কোনটা? একবচন। একবচন কোনটা? এখানে একবচন কোনটা আমরা পেয়েছি? কেক। কেক, ভেরি গুড, গুড অ্যানসার। এখানে কেক শব্দটা একবচন, একটা সিঙ্গুলার নাম্বার, তাই সিঙ্গুলার নাম্বার হিসাবে এখানে যেহেতু তার পাশেই কিন্তু কেকটা, ঠিক না, কাছে, তা কাছে জিনিসকে সম্বোধন করার ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব এখানে? দিস। দিস, ভেরি গুড, ভেরি গুড অ্যানসার। দিস কেক ইজ টেস্টি। টেস্টি, ভেরি গুড। তারপর দ্বিতীয় ছবিতে মুনতাহা, আম্মু তুমি বলো, ড্যাশ ম্যাঙ্গোজ আর শাওর, মুনতাহা, মুনতাহা আছো? জি স্যার। বলো আম্মু বলো, ড্যাশ ম্যাঙ্গোজ আর শাওর, ড্যাশ হবে স্যার। হ্যাঁ, ড্যাশ হবে স্যার। দ্যাট, দ্যাট হবে? আচ্ছা ঠিক আছে প্রীতি, তুমি বন্ধ থাকো আপাতত, তুমি স্টপ। আচ্ছা মাহা কি বলো? মাহা স্যার দোজ হবে, এখানে দোজ হবে, ঠিক না? কেন দোজ হবে স্যার বলো তো তুমি? এখানে যে ম্যাঙ্গোটা হচ্ছে ফুল, ম্যাঙ্গোটা হলো প্লুরাল, আর আর এটা আরেকটা আরেকটা সূত্র আছে প্রীতি, ওটা বলো। ওই গুরু দূরের জিনিস বলেছে। ও আচ্ছা, ভেরি গুড, এগুলো অনেক দূরে, একটু তার কাছ থেকে একটু দূরে না?
জি স্যার তার কাছ থেকে দূরে বলে এখানে আমরা দোষ শব্দটা ব্যবহার করব নাকি জি দোজ ম্যাঙ্গোস আর সাওয়ার সাওয়ার আচ্ছা ইভা ইভা স্যার ইভা জি স্যার আচ্ছা আম্মু তুমি বলো তো ড্যাশ ইজ আওয়ার হাউস এখানে কি বসাবে তুমি স্যার বলতেছি হ্যাঁ বলুন স্যার দ্যাট ইজ আওয়ার হাউস আচ্ছা আম্মু কেন দ্যাট বসবে বলো তো দ্যাট ইজ আওয়ার হাউস আচ্ছা দূরে বলে স্যার ওই আচ্ছা ঠিক আছে তোমার কথা হয়েছে তবে সূত্রটা মিলাইতে পারছো না তুমি হাবিবা বলো তো আম্মু জি স্যার এখানে ইয়ার উত্তরটা ঠিক আছে দ্যাট বসবে বাট কেন দ্যাট বসবে সে সূত্রটা বলতে পারছে না দূরে বা দূরবর্তী সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে দ্যাট বসে এখানে সিঙ্গুলার নাম্বার কোনটা হাউস হাউস আর একটা সিঙ্গুলার নাম্বার এখানে সিঙ্গুলার ভার্ব আছে সেটা হলো ইজ কি ইজ ইজ সাধারণত সিঙ্গুলার কি বোঝায় ইজ সাধারণত কি বোঝায় সিঙ্গুলার নাম্বার কে বোঝায় সিঙ্গুলার নাম্বার কে বোঝায় আর আর সাধারণত প্লুরাল কে বোঝায় ঠিক আছে যদিও এরা ভার্ব এটা কি ভার্ব আচ্ছা ধন্যবাদ ইভা জি স্যার এখানে হাউস একটি নাকি আর স্যার ওদের কাছ থেকে একটু দূরে বাড়িটা দেখা যায় যার কারণে এখানে তুমি কি বসাবে কেন দ্যাশ হবে ছোটরা কাসের বস্তু কে বোঝাচ্ছে এবং কি অনেকগুলো নাকি বুকস অনেকগুলো বই ধন্যবাদ দিস বুকস আর ইন্টারেস্টিং ইন্টারেস্টিং আচ্ছা ধন্যবাদ তাহলে আমরা এখান থেকে কি শিখলাম ড্র্যাগ এন্ড ফিল ইন দ্য গ্যাপস উইথ ডেমনস্ট্রেটিভ প্রোনাউন শিখলাম ঠিক না দিস এন্ড দো আচ্ছা এরপরে লক্ষ্য করা এখানে একটু লক্ষ্য করা ভালোভাবে লাস্ট ইয়ার লুনা ভিজিটেড দ্য ইউএসএ লুনা প্লিজ শেয়ার ইয়োর এক্সপিরিয়েন্স উইথ আস লাস্ট ডিসেম্বর মাই ফাদার ওয়ান 3 এয়ার টিকেটস টু দ্য ইউএসএ ইন আ কুইজ কম্পিটিশন হি টুক মি অ্যান্ড মাই মাদার উইথ হিম টু দ্য ইউএসএ হি স্টেড অ্যাট মাই আঙ্কলস হাউস The famous singer Barbara. I visited many places, but I liked the Disneyland most. That's great. Did you visit the Statue of Liberty? Yes, I did. That was wonderful. Okay. Drag and match the questions with their answers in the boxes. Dear learner, drag and match the question with their answer in these boxes. এখানে লক্ষ্য করো, at uncle house, Barbara, the Disneyland, 3 hours ticket to the USA, the Statue of Liberty, Luna. There are some question in here. Who visited the USA? Which one did she like most? Whose house did Luna stay? What was wonderful? What did Luna's father with? Whom did the sheets meet? At first, at uncle's house. Shikatira, amra ekti conversation dekhechi tader moddhe. Oi conversation aloke ekhane kichu এই প্রশ্ন আকারে কিছু প্রথম অংশটা হলো এটার একটা অংশ
উত্তর হিসাবে আর এটাও থাকবে প্রশ্ন হিসাবে তাহলে এট আঙ্কলস হাউস আর চাচার বাড়িতে কে অবস্থান করছিল মানে কে এটা হবে নাকি হুজ হাউস ডিড লুনা স্টে তোমরা কি আমার কথা শুনতেছ यस স্যার তাহলে জি স্যার হুজ হুজ হাউস ডিড লুনা স্টে ঠিক আছে লুনা কার বাড়িতে অবস্থান করে